সালমা খাতুন, ট্রেন চালক, এর জীবনী। সালমা খাতুন বাংলাদেশের প্রথম নারী ট্রেন চালক। 2004 সালে বাংলাদেশ রেলওয়েতে সরকারি চালক হিসেবে যোগদানের মাধ্যমে তিনি দেশের প্রথম নারী হিসেবে ট্রেন চালনা পেশায় আসেন। সালমা খাতুনের জন্ম টাঙ্গাইল জেলার ভুইয়াপুরের অর্জুনের গ্রামে জন্মগ্রহণ করেন। সালমা খাতুনের শিক্ষা ও কর্মজীবন। অর্জুনা মুহসিন উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং কুমুদিনী সরকারি কলেজ থেকে প্রথম বিভাগে এইচএসসি পাশ করেন। তৎকালীন জগন্নাথ বিশ্ববিদ্যালয় কলেজে, বর্তমান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে, প্রাণীবিজ্ঞান বিভাগে ভর্তি হন। কবি নজরুল সরকারি কলেজ থেকে 2015 সালে মাস্টার্স করেছেন সালমা। এর আগে বিএসএস ডিগ্রি ও বিএড কোর্স সম্পন্ন করেছেন। প্রচলিত পেশার বাইরে সালমা খাতুন নিজের ইচ্ছাতেই ট্রেন চালক হিসেবে কাজ শুরু করেন। 2004 সালে তার কর্মজীবনের সূচনা হয় সরকারি লোকোমাস্টার হিসেবে। বাংলাদেশ রেলওয়েতে এখন আরও অন্তত 15 জন নারী ট্রেন চালক থাকলেও এর সূচনা হয়েছিল সালমা খাতুনের মাধ্যমে। এখন মূল চালকের সরকারি হিসেবে থাকলেও আর কিছুদিন পরেই পূর্ণাঙ্গ চালক হিসেবে তিনি একাই চালাবেন নগর ট্রেন। একজন সরকারি চালককে পূর্ণাঙ্গ চালক হতে 10 বছরেরও বেশি সময় লাগে। কারণ শুধু ট্রেন চালানোই নয়, তাদের শিখতে হয় যান্ত্রিক ও কারিগরি অনেক বিষয়ও। সালমা খাতুনের ব্যক্তিগত জীবন। কৃষক বাবা বেলায়েত হোসেন ও গৃহিণী মা তাহেরা খাতুনের 5 সন্তানের মধ্যে চতুর্থ। সালমা খাতুনের জন্ম টাঙ্গাইলে 1983 সালের 1 জুন। তার আরও 3 ভাই ও 1 বোন রয়েছে। ব্যক্তিগত জীবনে বিবাহিত সালমা খাতুনের স্বামী জজকোর্টে কাজ করেন। এই ছিল সালমা খাতুন, ট্রেন চালক, এর জীবনী। পরবর্তীতে আপনি কার জীবনী নিয়ে ভিডিও দেখতে চান তা কমেন্ট করে আমাদেরকে জানান। আমরা হাজির হয়ে যাব আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির জীবনী নিয়ে।